অনেকেরই একটা কমন প্রশ্ন, আরে কিবোর্ড তো কিবোর্ডই তাই না, তাহলে মেকানিক্যাল কিবোর্ড এত দামি কেন? মাত্র 500 টাকা যেখানে কিবোর্ড পাওয়া যায় সেখানে একটা মেকানিক্যাল কিবোর্ডের দাম 5,000 টাকা, 15,000 টাকা, এমনকি 30,000 টাকা কেন? আজকে আপনাকে একদম A to Z পুরোটা বুঝিয়ে দিব ঠিক কোন জায়গায় খরচটা হয়, কেন দামে এত ডিফারেন্স, আর আপনার কি সত্যি মেকানিক্যাল কিবোর্ড নেওয়া উচিত। ওকে, তাহলে শুরু করা যাক। আচ্ছা দেখেন, ট্রেডিশনাল কিবোর্ড যেগুলো আমরা রেগুলার ইউজ করি, যাকে মেমব্রেন কিবোর্ড বলা হয়, এসব কিবোর্ডে বাটন প্রেস করলে ভেতরে একটা রাবার ডোম প্রেস হয়। এটা আসলে খুব একটা কস্টলি না, ইজি আর ম্যাস প্রডিউস করা যায়। বাট মেকানিক্যাল কিবোর্ডে প্রত্যেকটা বাটন নিচে থাকে আলাদা সুইচ, মানে হচ্ছে প্রত্যেকটা কি আলাদা মেকানিজম, আলাদা স্প্রিং, আলাদা সার্কিট, আলাদা অ্যাকচুয়েশন পয়েন্ট, আলাদা সাউন্ড আর ডিফারেন্ট ফিল। যেমন দেখেন, আপনি যখন একটা বাজেট কার চালাবেন আর একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি চালাবেন, তো আপনার ড্রাইভিং ফিল তো ডিফারেন্স হবে, তাই না? ঠিক তেমনই আপনি যখন মেকানিক্যাল কিবোর্ড টাইপ করছেন, আপনার ফিলটাই হবে অন্যরকম। মজার কথা হচ্ছে, জাস্ট এই ফিল তৈরি করতেই কিবোর্ড কোম্পানিগুলোকে খরচ করতে হয় সবচেয়ে বেশি। তো মেকানিক্যাল সুইচ, আসল টাকার খেলা এখানেই। মেকানিক্যাল কিবোর্ডের হার্ট হলো এই সুইচ। এটা কত ধরনের ভাবতে পারেন? লিনার, ট্যাকটিক্যাল, ক্লিকি, সাইলেন্ট, অপটিক্যাল, ম্যাগনেটিক, হাফ ইফেক্ট, লো প্রোফাইল, হট সোয়াপ কম্প্যাটিবল, লুপড, প্রি লুপড, হ্যান্ড লুপড, শর্ট অ্যাকচুয়েশন, স্পিড সুইচেস। এগুলো প্রত্যেকটা তৈরি করতে আলাদা ডিজাইন, আলাদা ম্যাটেরিয়াল আর নিখুঁত ইঞ্জিনিয়ারিং লাগে। এক একটা ভালো মানের সুইচের দাম বাজারে 50 থেকে 60 টাকা। তো একটা কিবোর্ডে 87 থেকে 104টি সুইচ থাকে, তাহলে সুইচেই চলে গেল 5,000 থেকে 6,000 টাকা। তো এখন বুঝলেন এত দাম তাহলে কেন? এটাই আসলে প্রথম কারণ। তারপর বিল কোয়ালিটি, ওয়েট বেশি মানেই দাম বেশি। আপনি একটা মেকানিক্যাল কিবোর্ড হাত দিয়ে তুললেই বুঝতে পারবেন এটা একদম স্টোনের মতো মনে হয়, খুব প্রিমিয়াম ফিল আসে। এখন একটা মেকানিক্যাল কিবোর্ড কি কি দিয়ে বিল করা হয়? একটা থিক মেটাল প্লেট, তারপর নয়েজ ড্যাম্পেনিং ফোম, সিলিকন প্যাড, গ্যাসকেট মাউন্ট, হাই কোয়ালিটি পিসিবি, অ্যালুমিনিয়াম বডি বা স্টিল ফ্রেম, স্ক্রু ইন স্টেবিলাইজার, প্রি লুপড কম্পোনেন্টস। এই জিনিসগুলো মেকানিক্যাল কিবোর্ডকে বানায় সলিড, হেভি আর প্রিমিয়াম। 500 টাকার মেমব্রেন কিবোর্ডে এগুলোর কিছুই নেই। আচ্ছা একটা জিনিস বলি, স্টেবিলাইজার মেকানিক্যাল কিবোর্ডে কি কাজ করে? মূলত বারবার যেসব কি প্রেস করি আমরা, এগুলোর সাউন্ড ঠিক রাখে আসলে। লাইক স্পেস বার, ইন্টার, শিফট, এগুলো হচ্ছে বড় কি। এগুলো তো যদি স্টেবিলাইজার ঠিক মতো না থাকে তাহলে কিন্তু স্ট্রিক সাউন্ড হয়, মনে হয় কিগুলো খুব কষ্টে আছে। তারপর হঠাৎ টাইপিং করতে গিয়ে মনে হয় যেটা ভাইব্রেট হচ্ছে। তো মেকানিক্যাল কিবোর্ডে এই স্টেবিলাইজারগুলো হাই প্রিসিশনে বানানো হয়, একদম হাতে লুপ করা হয়। আচ্ছা, লুপ করা মানে হচ্ছে কিবোর্ডের সুইচের ভেতরে রানিং পার্টে, যেমন স্লাইডার, স্টেম, স্প্রিং, স্টেবিলাইজারে বিশেষ ধরনের লুব্রিকেন্ট লাগানো, যাতে কিবোর্ডে কি প্রেস আরো স্মুথ আর সাইলেন্ট লাগে। কারণ এই কাজটা কিন্তু ম্যানুয়ালি হাতে করা হয়। প্রত্যেকটি সুইচ খুলে তার ভেতরে ব্রাশ বা ছোট টুল দিয়ে লুপ লাগানো হয়। এটা মেশিন দিয়ে করা হয় না, পুরোপুরি হ্যান্ডমেড টিউনিং। তারপর কিন্তু সাউন্ড টিউনিং করা হয়, মানে কিবোর্ডের টাইপিং সাউন্ড নিজের মতো করে কাস্টমাইজ করা যায়। ঠিক এগুলোর কারণে কিন্তু টাইপিং ফিলস হয় প্রিমিয়াম। এটা করতে সময় লাগে, স্কিল লাগে আর খরচও হয় অনেক। আচ্ছা, কাস্টমাইজেশনের কথা যখন আসলো, এটা নিয়ে কিছু কথা বলি। একটা মেকানিক্যাল কিবোর্ড কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করা যায়, মড করা যায়। লাইক সুইচ চয়েস, কি ক্যাপ ম্যাটেরিয়াল, RGB কন্ট্রোল, লেআউট 60%, 70% নাকি টেকেএল নাকি ফুল সাইজ, কেস ম্যাটেরিয়াল, সাউন্ড প্রোফাইল টিউনিং, ফোম মড, টেম্প মড, হট সোয়াপ কম্পাবিলিটি, এইসব কাস্টমাইজ করে একদম নিজের মতো মেকানিক্যাল কিবোর্ড বানানো যায়। আপনি কি জানেন, অনেক কিবোর্ড এনথুজিয়াস্ট যা সাউন্ড ঠিক করার জন্য 15 থেকে 20,000 টাকা খরচ করে। হ্যাঁ, এটা সত্যি, এদের কমিউনিটি কিন্তু ভাই বিশাল। আচ্ছা, আপনি যখন মেকানিক্যাল কিবোর্ডের কি ক্যাপগুলো দেখবেন, ফিল করবেন এটা কতটা প্রিমিয়াম হয়। জেনেরিক মেমব্রেন কিবোর্ডের কি ক্যাপ ম্যাটেরিয়াল হচ্ছে ABS প্লাস্টিক, আর মেকানিক্যাল কিবোর্ডে ইউজ হয় PBT ডাবল শট কি ক্যাপ। এগুলো কিন্তু কালার যায় না, প্রিন্ট সহজে ইরেজ হয় না, আবার গ্রিপ বেশি থাকে, টিকে অনেক বেশি। PBT ডাবল শট কি ক্যাপ সেট বাজারে পাওয়া যায় প্রায় 2000 থেকে 8000 টাকার মধ্যে। যারা মড করে তারা এগুলো কিনে থাকেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো লনজেভিটি। একটা 700 টাকার কিবোর্ড টিকে 1 থেকে 2 বছর, আর মেকানিক্যাল কিবোর্ড প্রায় 8 থেকে 12 বছর টিকে যায়। মেমব্রেন কিবোর্ড লাইফ স্প্যান হয় 5 থেকে 10 লাখ বাটন প্রেস, আর মেকানিক্যাল কিবোর্ডের লাইফ স্প্যান 5 থেকে 10 কোটি বাটন প্রেস। ডিফারেন্সটা কিন্তু অনেক। এখন কাদের জন্য মেকানিক্যাল কিবোর্ড বেস্ট? বিশেষ করে যারা প্রোগ্রামার, গেমার, কন্টেন্ট রাইটার, তাদের জন্য এটা বেস্ট। এছাড়া অনেকে টাইপিং ডিপেন্ডেন্ট কাজ করেন, আবার যারা টাইপিং ফিল সেন্সিটিভ চান, যারা অ্যাস্থেটিক ডেস্ক সেটআপ চান, তাদের জন্য মেকানিক্যাল কিবোর্ড বেস্ট। তো শেষ কথা হচ্ছে, মেকানিক্যাল কিবোর্ড অনেক কস্টলি, কারণ কিন্তু এটার ব্র্যান্ডিং না।
এর ভেতরে থাকা ইঞ্জিনিয়ারিং, ম্যাটেরিয়াল, কাস্টমাইজেশন, লং লাইফ, এই সব কিছু মিলেই এটাকে প্রিমিয়াম বানায়। এটা কেবল কিন্তু একটা কিবোর্ড না, এটা আপনার হাতের ফিল, আপনার প্রোডাক্টিভিটি, আপনার ডেস্কের অ্যাস্থেটিক সব কিছুর আপগ্রেড। আর এই কথা দিয়ে আজকে ভিডিও শেষ করছি এখানেই। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আপনার যদি এই ভিডিও নিয়ে কোনো কনফিউশন থাকে বা কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে যাচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে।